এডুকেশন ইজ এসেনশিয়াল ইন আওয়ার লাইফ, যে শিক্ষা আমাদের জীবনের জন্য অত্যাবশ্যকীয় বা প্রয়োজনীয়। ড্যাশ উই আর নট প্রপারলি এডুকেটেড উই ক্যান নট লিভ অ্যান অনারেবল লাইফ ইন সোসাইটি। এখানে আমরা এ নাম্বারে প্রথমে বসাবো ইফ, যে যদি আমরা সঠিকভাবে শিক্ষিত না হই তাহলে কিন্তু আমরা সমাজে একটি সম্মানজনক জীবন যাপন করতে পারবো না। ইট টিচেস আস, এখানে বি নাম্বারে আমরা বসাবো নট অনলি। ইট টিচেস আস নট অনলি হাউ টু আর্ন বাট অলসো হাউ টু স্পেন্ড। এবং শিক্ষা আমাদের শিক্ষা দেয় যে শুধুমাত্র এটি শিক্ষা দেয় না যে কিভাবে আয় করতে হয়, বরং আমাদের কিভাবে ব্যয় করতে হয় সেটিও শিক্ষা দেয়। নট অনলি এবং বাট অলসো, এই দুইটি কোঅর্ডিনেটিং কনজাংশনের কাজ হচ্ছে যে এটিও বোঝায় আবার ওটিও বোঝায়। তাহলে এটি যে আমাদের শুধু এই শিক্ষা দেয় যে কিভাবে আয় করতে হবে তা নয়, কিভাবে ব্যয় করতে হবে এই শিক্ষাটাও এডুকেশন আমাদের দেয়। ইট টিচেস ড্যাশ টু লিভ ইন অ্যামিটি উইথ আদার্স ইন সোসাইটি। এখানে সি নাম্বারে আমরা দিতে পারি ইনফ্যাক্ট। তাহলে ইনফ্যাক্ট ইট টিচেস হাউ টু লিভ ইন অ্যামিটি উইথ আদার্স ইন সোসাইটি। এবং প্রকৃতপক্ষে শিক্ষা আমাদের এই শিক্ষা দেয় যে কিভাবে সমাজে অন্যদের সাথে অ্যামিটি অর্থ হচ্ছে মিলে ঝিলে বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করে চলা যায়। ই নাম্বারে বলছে সো, তাই উই মাস্ট গেট প্রপার এডুকেশন, আর তাই আমাদের প্রকৃত শিক্ষা দরকার। এফ এ বলা হচ্ছে উই শুড বিয়ার ইন মাইন্ড ড্যাশ এডুকেশন ইজ নট অনলি। তাহলে এফ নাম্বারে আমরা বসাবো কি অন দ্য আদার হ্যান্ড, যে অন দ্য আদার হ্যান্ড, অপরদিকে উই শুড বিয়ার ইন মাইন্ড দ্যাট, অপরপক্ষে আমাদের মনে এইটা স্মরণ রাখতে হবে, যে নাম্বারে বসাবো দ্যাট, যে শিক্ষা ইজ নট অনলি হোয়াট উই লার্ন অ্যাট এডুকেশনাল ইনস্টিটিউশনস বাট অলসো, এইচ নাম্বারে বসবে কি হট উই লার্ন আউটসাইড দিস ইনস্টিটিউশন, যে শিক্ষা শুধুমাত্র আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে যেসব জ্ঞান অর্জন করি শুধু যে এই সবকেই শিক্ষা বলে তা কিন্তু নয়। শিক্ষা বলতে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থেকেও যেসব কিছু শিখি সেগুলোও কিন্তু শিক্ষারই একটি অংশ। আই নাম্বারে আমরা বসাবো ইনফ্যাক্ট অথবা ইনফাইন। ইনফাইন শব্দের অর্থ হচ্ছে উপসংহারে। উপসংহারে এডুকেশন ইজ এ লাইফ লং প্রসেস, যে শিক্ষা অথবা ইনফ্যাক্টের জায়গায় আমরা বসাতে পারি, ইনফাইনের জায়গায় বসাতে পারি ইনফ্যাক্ট, যে প্রকৃতপক্ষে শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। ইট বিগিনস জাস্ট আফটার আওয়ার বার্থ অ্যান্ড এন্ডস অনলি ইন ডেথ, যে শিক্ষার শুরু হয় কিন্তু আমাদের জন্মগ্রহণ করার সাথে সাথে, অর্থাৎ আমাদের ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে শিক্ষার শুরু হয় এবং শিক্ষা কিন্তু চলতে থাকে আমাদের মৃত্যু অবধি বা মৃত্যু পর্যন্ত একজন মানুষ কিন্তু শিখতে থাকে।